हेलो गाइज, वेलकम बैक टू अनदर वीडियो ऑफ पब्लिक गेमर्स। सो आज के बोलते गेले एक रिएक्शन वीडियो करते चले स्कूल मैं स्कूल जे रखी स्कूल डानकुनि स्कूल सो ओ स्कूल मैं एक कन्टेंट आज सिनियर्स एक बोलते गेले यूट्यूब चैनल आ तो तारा माइनक्राफ्टे आमादे स्कूल के पूरे रिप्रेजेंट करे चे खूब भालोभावे स्कूल के बनिए से तो तारपर आमि भाबलाम एक रिएक्शन वीडियो करी वीडियो मैं बोलते गेले जे ओदेर हार्डवर्क करे ए जिनिसटा बानिएछे ओरा माइनक्राफ्टे ठीक आछे सो ओटाके प्रमोट करी ठीक आछे एबं ओर उपर रिएक्ट करी ठीक आछे। अबियसलि ओरा प्रचुर हार्ड सिटिजेन मैं प्रचुर हार्ड खेटे पारात्मकभावे बानिएछे एबं एटा बोलते गेले लट अफ हार्डवर्क बोलते गेले प्रचुर हार्डवर्क ठीक आछे। एखानेके आमि निजे माइनक्राफ्ट खेलेछि एबं निजे आमि एक्सपिरियेन्स करे बोलते आछि जे एटा प्राय बोलते गेले एकार पक्षे तो सम्भव नय एबं पुरो एकदम परफेक्शन तो बोलते गेले 100% आमि मध्ये आमि देबो होच्छे 98% परफेक्शन मैंने 98% भालो परफेक्शन एने से तो आमी चलो वीएम बीसी कथा ना बोले वीडियो स्टार्ट करब एखाने। सेटा होच्छे मने स्कूलेर गेट नंबर 2 आई थिंक ये होच्छे विजिटर्स रूम्स एंड गार्ड रूम। भालोभावे एकदम परफेक्शन करेछे भेतरटा देखा हयनि केन अनेक लंग भिडियो हो जाबे ना हय एकटा एखाने आमादेर मने कि बोलबो खाबार पाओया जेत एखाने पेस्ट्री मने कैंटीन टाइपे एखाने बासगुलो देखुन बासगुलो कि भावे परफेक्शन भावे लिखेछे एबं मने परफेक्शन बोलते गेले 98% आमि शुधु दिइनि यार। तो एखाने मने सबाई मने जारा मेथडिस्ट देखे तारा एकदम पुरो भालोभावे लोकेट करते पारबे जेटा कोन जायगा एबं मने मैंने किच्छू बार नहीं मैंने जस्ट ओपी इन द चैट एखे आई थिंक प्रिंसिपल रूम एखे कम्प्यूटर लैब आज हमारे साइडे ये आई थिंक प्रिंसिपल रूम एखे एक बस देखा प्रिंसिपल रूम ये ओ भाई सर प्रिंसिपल रूम भेतर हमें जानी कखो बाट भेतर तो एरक मैंने मोटामोटी तो एरक बहरे थे लागे ठीक है। ये लैब हमारे कम्प्यूटर लैब ठीक है अतटा परफेक्शन आसें बाट मोटामोटी भलो ए सी एसिओ भाई एसिओ एके ओ भाई साहब एखे हमें बोलते लंग करिडोर एक ठीक है। ये स्टाफ रूम हमारे टीचार्स रूम मैं स्टाफ रूम टीचार्स रूम छो भाई ये कत एसे मैम सर कथा बोलार जन सब मैम सर बस तुम परफेक्शन देखो भाई आलदा लेवल परफेक्शन एने से जैक तो बोलते गलो अनेक जिनिस आछे एटा होच्छे माने खाता बिक्री माने बिल काउंटार बिल पेमेंट नित जारा तारा एखान थेके बसतो एबं भालोभाबे लोकेट करते जारा जानि मेथडिस्ट आछे ना तारा भालोभाबे बुझे गेछे जे कोन जायगाटा कि माने एत भालो परफेक्शन एनेछे ओरा एबं भेतरटा तो आमि जानिनि बेसिटा बाट एरकम आछे किना आमि जानि ना बाट होयतो ओरा एसेछे सिनियर्सरा करेछे ठीक आछे। तो भालोभाबे स्कूल घोरा आछे एटा बुझते पारछिस कोन जायगाटा एटा पुरो एखाने एखाने एक्चुअली सफ्ट बोर्ड जेटा ना एखाने टेगर हाउस पुरो भाबा हाउस वेस्टलि हाउस चितम्बर हाउस पुरो एबं छबिओगुलो माने যেখানে সব যতটা যে ছবি থাকতো বা কোনো ক্রিয়েটিভিটি ওয়ার্ক থাকতো এটা হচ্ছে আমাদের ক্লাস ছিল 100 ম্যাম ঠিক আছে। আমার মনে পড়েছিল লাস্ট ইয়ার মনে আমাদের ক্লাস ছিল এখানে 9C বা 8C না লাস্টে 7C ছিল। এটা হচ্ছে একটা ক্লাস এটা হচ্ছে আমার থিং টয়লেট বয়েজ টয়লেট বা গার্লস টয়লেটটা করে না একদম সিনিয়র্সরা করেছে সিনিয়র্সরা তো গার্লস টয়লেটে জানিনি বয়েজ টয়লেটটাই করেছে। তো বয়েজ টয়লেটটা আমাদের এরকম এবং জাস্ট কালারটা সেম মানে টয়লেটের কালারটা পুরো সেম করেছে এবং ট্যাপ মাই গড মানে আলাদা লেভেলের ট্যাপ করেছে এটা মানে পারফেকশন বলতে গার্লস টয়লেট দেখালো না কেন কি গার্লস টয়লেটটা সিনিয়র্সরা করেছে জানি না হয়তো এখানে একটা এটাও একটা আমাদের একসময় ক্লাস ছিল আদৌ আমাদের ক্লাস না ম্যাক্সিমাম টাইম নিচের দিকে পড়তো ঠিক আছে। এরকম ভালো হতো আমাদের সামনে প্লেগ্রাউন্ড আছে প্লেগ্রাউন্ডটা আমরা দেখতে পারতাম ঠিক আছে এবং আমাদের ম্যাক্সিমাম টাইম নিচে ক্লাস পড়তো আমাদের একজন মানে সে স্টোরি আছে পরে শোনাবো ঠিক আছে নাকি লং স্টোরি কেন নিচে পড়তো যাই হোক। সো এটা বলছি মানে চ্যাপেল হল এবং চ্যাপেল হল মানে পুরো চ্যাপেল হল লোকেট করতে আছে না এদের এখানে জিসাস ক্রাইস্টের ছবিও আছে মানে ছবিটাও এনেছে এরা ভাই সাহেব আলাদা লেভেলে। এটা হচ্ছে এখানে মানে আমাদের টিচার্সের চ্যাপ মানে ফাদার্সরা স্পিচ দিতে মানে স্কুল সং হতো তারপর আলো আদার্স জিনিস হচ্ছে আমাদের প্লে গ্রাউন্ড পাশে গাছ আছে সেই গাছগুলোও করেছে এবং এই জায়গাটা হচ্ছে আমাদের সেই স্টেজ মানে যেখানে আমরা পারফর্ম করতাম এবং আমিও করেছিলাম একবার পারফর্ম আমাদের বলতে গেলে
কী বলবো অ্যানুয়াল ক্রিসমাস প্রোগ্রামে ঠিক আছে পারফর্ম করেছিলাম, এবং মানে যখন আমাদের ফুটবল টুর্নামেন্ট হতো তখন এখানে আমরা বলতে গেলে প্র্যাকটিসও করতাম, সেখানে সাবস্টিটিউট হয়ে যেতাম, তখন এটা আমাদের গ্রিন রুমস ঠিক আছে, গ্রিন রুমসগুলো একদম পারফেকশন মানে আলাদা লেভেলের। আই থিঙ্ক এখানটা একটু ঠিকঠাক হয়নি, এখানটা টয়লেট ছিল, হ্যাঁ টয়লেট টয়লেট রেখেছে, ও ভাই সাহেব করেছে টয়লেট, আচ্ছা টয়লেট ছিল, একটা বয়েজ টয়লেট গার্লস টয়লেট ওই সাইডে ঠিক আছে, হ্যাঁ এই সাইডে নিচে নেবে না কারণ গার্লস টয়লেটটা এই সাইডে ছিল, তো এটা গ্রিন রুম বলতে গ্রিন রুমসে এরকম চেয়ার টেবিল ছিল নাকি জানতাম ভাই। সো এই সাইড দিয়ে এটা হচ্ছে আমাদের স্টেজ বলতে গেলে, এখানে এটা হচ্ছে হ্যাঁ এখানে আমরা দাঁড়িয়ে কোয়ার করতাম এবং ড্রামা হতো এবং অনেক ভ্যারিয়াস টাইপস অফ থিংস হচ্ছে, এবং পুরো পুরো ভিউ দেখা যাচ্ছে না, পুরো মেথডিস্ট মনে হচ্ছে না, পুরো মেথডিস্ট মনে হচ্ছে, জাস্ট ওপিওয়ালাভাবে করেছে এরা ভাই সাহেব। আর এটা সিয়েরো টাইপ করেছে, আচ্ছা এরকম বন্ধ ক্লোজ হতো না সেরকম, এটা গোল পোস্ট দেখা যাচ্ছে, ও ভাই সাহেব পুরো মানে বলতে গেলে পুরো পুরানি ইয়াদেব টাইপ চলে এসছে ভাই, মানে কী বলবো পুরানি ইয়াদেব মারাত্মক পুরানি ইয়াদেব, এবং স্টেজটা বন্ধ ক্লোজ পুরো করে দিল জানেন, মানে এরকমই ছিল আমাদের পুরো সেম এরকম ছিল, এবং মাইনক্রাফট এটা যাভাবে বানিয়েছে না জাস্ট মানে কী বলবো কিচ্ছু বলার নেই আমার। এখানে দেখছি আমাদের এই সাইড দিয়ে আমরা ঢুকতাম, এখানে ঝোলার জন্য জায়গা ছিল, এবং এখানে বলতে গেলে এখানে আমরা উঠতাম উপরে, এবং এটা পুরো মাঠ, সেই মাঠ লেজেন্ডারি মাঠ, আমরা সেই কত ফুটবল খেলেছি এখানে, প্রচুর বড় মাঠ, এবং পুরো স্কুলটা এরকম ছিল মানে জাস্ট ওপিওয়ালা, এখানে দুখানা গোল পোস্ট, সেই কত মানে এখানে বালিও, আচ্ছা এক সাইড করে ঘাস করেছে এবং বালিও করেছে, পুরো সেম পারফেকশন, আচ্ছা আলাদা লেভেলের তো, ঘাস ওই সাইডে ছিল এবং সেম এরকমই ছিল, বালি ছিল মাঝখানটার ঘাস ওই দু সাইডে, দুটো সাইডে ঘাস ছিল এবং গাছগুলো ছিল, এখানে ট্যাপ ছিল আমাদের জল খেতে মানে ভাব ফ্রেশ হয়ে নিতাম একটু হালকা, যখন প্রচুর বালিগুলি হয়ে যেত না মানে ওই জন্যে, মানে ভালো স্টাডি করেছে এবং খুব হার্ডওয়ার্ক লেগেছে, খুবই হার্ডওয়ার্ক, মানে যারা যারা মাইনক্রাফট খেলেছে তারা তো বুঝতেই পারবে খুবই হার্ডওয়ার্ক, আমি খেলেছি এবং এক্সপিরিয়েন্সের সঙ্গে বলতে পারছি মারাত্মক হার্ডওয়ার্ক ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের এই সাইডটাও ছিল এবং এরকম টাইপই ছিল, এই সাইড দিয়ে উপরে ওঠা যায়, উপরে ওঠাও শুরু করেছে এইখানটা, এই সাইডটা হ্যাঁ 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 এরকম টাইপ ছিল কিছু, আচ্ছা এরকম টাইপ ছিল কিছু, এই সাইডে আমাদের কখনো পড়েনি, এই সাইডে বড়োদের সিনিয়র্সদের পড়তো, এরকম একটা টাইপ ছিল কিছু, হ্যাঁ পুরো পারফেকশন বলতে গেলে, একটা ওপরের ক্লাসেসগুলো এবং ওপরের ক্লাসেসগুলো পুরো ভালোভাবে মানে কত হার্ডওয়ার্ক লেগেছে ভাই, আর ভালোভাবে সব কিছু সাজিয়েছে, এবং এরকমই ওপরে যে টিউবলাইটস এবং এসিস সেগুলিও দেখাচ্ছে। আই থিঙ্ক এই সাইডে লাইব্রেরি ছিল, এখানে আরেকটা টয়লেট ছিল চলে গেছে, এটা হচ্ছে ট্যাপ যেখানে জল ভরতাম আমরা ঠিক আছে, ক্লাস বাং করে আমরা এখানে আসতাম জল ভরার নামে ঠিক আছে, আমরা অনেক করেছি, ঋষণ আমি তারপর অর্ঘ মানে প্রচুর যেতাম ভাই পড়ে আমি ভাই, ও এটা এটা আই থিঙ্ক লোকেট করছে স্লাইড টাইপ থিঙ্ক আই থিঙ্ক, হ্যাঁ হ্যাঁ স্লাইড, এবং ভিউটা ভাই সাহেব জাস্ট অ্যামেজিং, মানে পুরো একদম এতদিন আমি স্কুলে যাইনি বাট মানে পুরো স্কুলের একদম কী বলবো ফ্রেশ আইডিয়াস চলে এসছে এখানে, কেন আই থিঙ্ক টয়লেট ছিল, এটা হচ্ছে লাইব্রেরি সাইড, আচ্ছা এটা হচ্ছে লাইব্রেরি সাইড, এবং লাইব্রেরি সাইডে এরকমই ছিল, একটা স্লাইড চলে গেলো ওই সাইডে, যে লাইব্রেরিতে ঢুকবে, লাইব্রেরিতে আই থিঙ্ক দেখবো কীভাবে ডেকোরেট করেছে লাইব্রেরিটা, হ্যাঁ থিঙ্ক এরকমই তো ছিল ক্লাস, ও ও ও জাস্ট ওপি আর এসির মধ্যে থাকতে পারে ঠান্ডা ঠান্ডা, আচ্ছা পুরো পারফেকশন ভাই একদম, মানে কেউ যদি কেউ যারা যারা মেথডিস্ট থাকিস না তারা যদি গুগলে সার্চ করিস কখনো ঠিক আছে মেথডিস্ট স্কুল ডানকুনি, তাহলে তোরা মানে পুরো পারফেকশনটা দেখতে পারবি, মানে এরকমই পুরো মানে অনেকটা মানে 98% আমি দিয়েছি তো ডেট করেছি মানে এরকমই ছিল, এবং ফ্যানও করেছে, আচ্ছা ফ্যানও করেছে ভাই কী বলবো আলাদা লেভেল আলাদা, এরকম এই সাইডে ছিল, এই সাইডে আমরা মানে লুকোচুরি খেলতাম বলতে গেলে ছোটো যখন ছিলাম অতটা মনে না লুকোচুরি, এখানে কোয়ার প্র্যাকটিসও করেছি আমরা, হিন্দি বেঙ্গলি কোয়ারে আমি পার্টিসিপেট করতাম, তো এখানে কোয়ার প্র্যাকটিসও করেছি আমরা এই ঘরে ঠিক আছে, এবং মানে অনেক অনেক মানে মেমোরিজ জুড়িয়ে আছে ভাই স্কুলটা থেকে, এবং এটা স্লাইড আছে আমাদের সেই স্লাইড, মানে এই স্লাইডে আমরা কত মানে দৌড়াদৌড়ি করতাম, এবং ধরাদৌড়ি যখন একদম চোর পুলিশ না মানে যখন ধরাদৌড়ি খেলতাম তখন বলতে গেলে এখান দিয়ে কত মানে ছোটাছুটি করতাম, এখানে ক্যান্টিন ছিল আমাদের, সেই ক্যান্টিন আহা ভাই খাবার দাবার করেনি আই থিঙ্ক, বাট ক্যান্টিন ছিল আমাদের, এখানে কতবার পলসারের সাথে ধাক্কা খেয়েছি জানিস, মানে পলসার আমাদের একটা মানে বলতে গেলে খুবই রাগি স্যার টাইপ ছিল, হ্যাঁ সেই ক্যান্টিন, হ্যাঁ এটা ক্যান্টিন পুরো, এবং এটা ক্যান্টিনের ভেতরে ঠিক আছে, এখানে বিরিয়ানি ভাই সাহেব উফ কত খেতাম বিরিয়ানি, বিরিয়ানি তারপরে লুচি তরকারি আরও কত কিছু ছিল, এটা হচ্ছে আমাদের বলতে গেলে স্লাইড টাইপ, এখানে কি জেনারেটর আর রাইট ক্লিক অন লিভার, এটা জেনারেটর টাইপ, আচ্ছা জেনারেটর কত সুন্দর করেছে, মানে জেনারেটর মানে বুঝতে পারি জেনারেটর টাইপ ছিল, মানে কোনো পাওয়ার সাপ্লাই কাট অফ হয়ে গেলে করতে, এবং এখানে একটা আমাদের ফুলের ছিল এবং এখানে ট্রাইস্টেরও ছিল, সো
এই সাইড দিয়ে আমাদের খুব মানে আলাদা লেভেলে করেছি, পুরো একদম মানে ফ্রেশ মেমোরিজ পেয়ে গেলাম ভাই। আর এই সাইড দিয়ে কত ছোটাছুটি করতাম ইয়ার, কত এবার যা গন্ধ বেরোতো না খাবারের, আরে ভাই সাহ আলাদা লেভেলে গন্ধ বেরোতো খাবারের, মানে মানে কী বলবো, আমার ইচ্ছা করতো ক্যান্টিনের ভেতরে যদি ঢুকে আমি খাবার নিয়ে চলে যেতে পারি ফ্রিতে। এবং কত মানে চাঁদা তুলে খেয়েছি আমরা, বা এই রোড থেকে মানে আমরা খেয়েছি ট্রিটস হিসেবে খেয়েছি আমরা কত, এবং যেইভাবে করেছে অতটা ভিডিও তো আনতে পারিনি, বুঝতে পারছি ভিডিওটা আরও লং হয়ে যাবে, কারণ কি পুরো স্কুলটাকে এনেছি এবং পারফেকশনিস্ট, সো প্রত্যেকটা পার্ট কিন্তু যদি দেখায় না ঠিকঠাকভাবে তাহলে অনেকটা টাইম চলে যাবে। এবং এটা হচ্ছে থার্ড স্টোরি, এটা হচ্ছে আই থিঙ্ক এটা আমি ঠিক নামটা ভুলে গেছি, মানে নাইনটা লোকেট করতে পারি না, এটা হচ্ছে চেস, আমরা চেস শিখতাম একসময়, যেটা হচ্ছে চেস শিখেছি তারা আই থিঙ্ক অনেকজনই আছে আমার, চেস শিখতো আমার সঙ্গে, চেস এখানে আই থিঙ্ক হায়ার্সরা পড়তো, ঠিক আছে সিনিয়র্সরা পড়তো এখানে, ওই সাইডে চেস শিখতাম আমরা, এখানে অনেক এখানে একবার চেস শিখেছি এই হোলটা বসে। এবং এখানে হিন্দি বেঙ্গলি কোয়ারে প্র্যাকটিসও করেছি আমরা, হিন্দি বেঙ্গলি কোয়ারে প্র্যাকটিসও করেছি। এবং এই ঘরে একটা স্পেশালিটি, একটা এই সাইডে একটা ঘর ছিল না, এই স্পেশালিটি ছিল যে এখান থেকে দরজা আছে যেটা দিয়ে মেন ঘরে চলে যায়, এবং এখান দিয়ে পুরো মানে ভিউ দেখা যাচ্ছে স্টেজের। আচ্ছা ও ভাই সাহ মারাত্মক লেভেলে করেছে ভাই, আলাদা লেভেল, এক্সট্রা অর্ডিনারি, মানে পুরো পুরো পারফেকশন, মানে কী বলবো আলাদা লেভেলে। এই সাইডে হ্যাঁ এটা ল্যাব টাইপ ছিল, এটা হচ্ছে আমাদের কেমিস্ট্রি ল্যাব, ঠিক আছে, এখানে টেস্টিস আছে এবং কেমিস্ট্রির যত সরঞ্জাম টাইপ লেগেছে, এবং ভাই সাহেব এখানে আমরা এসেছিলাম এবং কেমিস্ট্রি ল্যাব ছিল এটা, এটা হচ্ছে ব্ল্যাকবোর্ড, ব্ল্যাকবোর্ডও করেছে ও, এগুলি হচ্ছে সব আলমারি টাইপ, এখানে আলমারিগুলোতে জিনিসপত্র থাকতো। এটা হচ্ছে একটা ঘর ছিল ও ভাই সাহেব, এর মধ্যে না স্টোর রুম টাইপ ছিল, এটা হচ্ছে ফিজিক্স ল্যাব, ঠিক আছে, এটা ফিজিক্স, এখানে ফিজিক্সের সব জিনিসপত্র ছিল। আরেকটা ঘর আছে স্যার মধ্যে, সেটা হচ্ছে ফিজিক্সের একটা যন্ত্রপাতি, এটা হচ্ছে বায়ো ল্যাব, ঠিক আছে, এখানেও চেস প্র্যাকটিস করেছি, এখানে বায়ো ল্যাব, এখানে একটা কঙ্কাল ছিল, আচ্ছা কঙ্কালটা করেছে, মানে ঠিকঠাক আন্না তো যায় না মাইনক্রাফটে, বুঝতে পারছেন গেম এবং একটা রিয়েল লাইফের মধ্যে অনেকটা ডিফারেন্স থাকে, বাট কঙ্কালটাই ওরকমভাবে। এবং এই জায়গাটা দেখে কতবার গেছি, এখানে স্টোর রুম, এখানে ও না না এই জায়গাটা আমি কখনো আসিনি, ও এরকম টাইপ নাকি, আচ্ছা আমি কখনো আসিনি এই জায়গাটা, পুরো ছাদ, ও মাই গড, নাচিন সিনিয়র এসছে, এবং এটা হচ্ছে মেমোথিটি স্কুলের পুরো ছাদ টাইপ, এবং ব্যাকগ্রাউন্ডটাও এরকম, আচ্ছা ও মাই গড, আমি কখনো আসিনি, পিছনে কতবার বল পড়ে গেছিলো, মানে জঙ্গল টাইপ ছিল পিছনটা, কতবার বল পড়ে গেছিলো, এবং মানে কী বলবো আলাদা লেভেল তো ভাই, এখানটা আমরা কখনো আসিনি। আমি আই থিঙ্ক সিরিয়াসে এই ভিডিওটা দেখে আমি দেখে নিলাম যে কোথায় আমি এখানে কখনো আসিনি, আর আসতে দিত না আসতে। এখানে একটা আমার মনে হয় ছোটোবেলা চিলড্রেন্স ডেতে না একবার সিনেমা দেখেছিলাম, এখানে চেস প্র্যাকটিসও হতো, এখানে এখানে টাইকোন্ডো প্র্যাকটিসও হতো, এবং এখানে অলিম্পিয়াড যে একটা এক্সাম্পল দিয়েছিলেন সেখানে এখানে এটা এখানে হয়েছিলো, এটা আই থিঙ্ক বলতে গেলে অডিটোরিয়াম টাইপ থিং ছিল এখানে, এখানে হ্যাঁ এখানে টয়লেট টাইপস আছে, হ্যাঁ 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 এখানে টয়লেটটা আছে, এখানে আমি বলতে গেলে হ্যাঁ যারা টাইকোন্ডো প্র্যাকটিস করতো তাহলে এখানে ড্রেস আপ চেঞ্জ করতো। এবং চিলড্রেন্স ডেতে না একবার ফিল্মও দেখিয়েছিল, এখানে আমাদের অনেকজন রিকল করতে হবে সেই ফ্রান্সিস স্যার, সেই ফ্রান্সিস স্যার আমরা ভয় পেতাম না, সেই স্যারও কিন্তু একটু প্রবলেম হয়েছিলো এখানটাকে, আমি বুঝতে পারছি ভাই সাহেব নেমে গেছে নিচে, আই থিঙ্ক নিচে নামছে, এবং একটু প্রবলেম ছিল ওই জন্য একটু জন্য পজ করেছিলাম, এবং কী বলবো ভাই সাহেব মানে আলাদা লেভেলে করেছে এরা। এই সাইডটা হ্যাঁ এখানে এখানে কাকুরা বসে থাকতো, ঠিক আছে কাকুরা হ্যাঁ বসে থাকতো, আর ওইখান দিয়ে নিচে নেবে আমরা কত খেলা দেখে টুর্নামেন্টের সময়, ও ভাই সাহেব পুরো ভিউ, মানে পুরো ভিউ আমাদের স্কুলের, আচ্ছা পুরো ও আপার ভিউ থেকে তো আমি জানতাম না এরকম দেখতে হবে, হ্যাঁ হ্যাঁ এরকম দেখতে হবে, যারা যে আমি অতটা ঠিক জানতামও না, মানে আমি এতদিন থেকে স্কুলে আছি বাট আপার ভিউ থেকে আমি জানতাম না কতটা জায়গা ছিল। এবং যেভাবে করেছে না এরা জাস্ট অবেসাম, মানে এতটা হার্ডওয়ার্ক দিয়ে করেছে, এবং আমি একটা মানে কী বলবো পুরো ফ্রেশ মেমোরিজ চলে আসছে, এত ভালো করেছে পারফেকশনে, কত কিছু মেমোরিজ আমার মনে পড়ে গেলো ভিডিওটা দেখে, ঠিক আছে আমি যদি যদি শেয়ার করি না এখন পুরো স্কুল লাইফের হিস্ট্রি মনে পড়ে যাবে। এখানে একটা গুদামঘর টাইপ ছিল, হ্যাঁ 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 এখানে একটা গুদামঘর টাইপ ছিল, এরকম করেছি ওটা, ও ভাই সাহেব। এবং এই সাইডটা দেখানো, এই সাইডটা দেখাবে, হ্যাঁ বাস তো এই সাইডটা, ওই সাইডটা ও ভাই সাহেব বাস, এখানে প্রায় বাস থাকতো, ঠিক আছে আমাদের স্কুল বাস যেট, এবং খুব ভালো টাইপ করেছে এবং আলাদা লেভেলে করেছে। এখানে আমরা কত খেলতাম, এখানে কত আমরা ধরাধরি খেলতাম, এখানে কাবাডিও খেলতাম, এই ছোটো জায়গাটা একটা সামনে দেখাবে এরা, এখানে কাবাডি খেলতাম, কত হাত পা ছড়ে গেছে পড়ে যেতাম আমরা, এখানে ছুটির সময় কী ভিড় লাগতো, মানে কী বলবো জাস্ট, এখানে আইসক্রিমওয়ালা থাকতো একসময়, আচ্ছা ভাই সাহেব কী আলাদা লেভেলে ব্যানার টাইপ করেছে, এখানে কতজন বিল দিত, বিল ভাই সাহেব মানে বিল টাইপ দিত, মানে স্কুলের স্যালারি মানে স্কুলের ফিস টাইপ সবাই ভরতো, এবং এখান থেকে কথা বেরোতাম, এখানটা আই থিঙ্ক আইসক্রিম স্টল, আই থিঙ্ক হ্যাঁ আইসক্রিম স্টল, আই থিঙ্ক আইসক্রিম স্টল, আইসক্রিম স্টলটাই, যাই হোক সেই জায়গাটা, এখানে বাস টাস দাঁড়াতো সব, এবং
লং এক্সিটিং কুল ভাই সব আলাদা লেভেলে করেছে রে। এখানে সব টেরেজা, তারপরে সব বিবেকানন্দ সব ছবিও আছে, গান্ধীজি আচ্ছা সব ছবি টাইপ করেছে এখানে, এবং অতটা তো আনতে পারবো না। স্কুলটা যেভাবে এনেছে আমি বলতে চাই, মানে কিছু বলে এই সাইডে হ্যাঁ একটা টাইপ ছিল এখানে, আমি জানতাম মানে ঠিক কী এটা আমি বুঝতে পারছি না, বাট মানে আলাদা লেভেলের করেছে এরা। এবং আমি সিনিয়রসদেরকে বলতে চাই মানে থ্যাংকস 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 এ লট, মানে এত ভালো মানে মেমোরিজ চলে আসলো না, এবং আমি লাইকও করে দিয়েছি এবং সাবস্ক্রাইবও করে দেবো আমি, ঠিক আছে। এবং এই ভিডিওটার লিঙ্ক ডিসক্রিপশানে যদি তোরা ভালো করে চেক করতে চাস তাহলে চেক আউট করে দিতে পারিস, ঠিক আছে। ভিডিও লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি, চেক আউট করবি অবভিয়াসলি। এবং এই এত সুন্দর ভিডিওটার জন্য প্লিজ একটা লাইক করে দিস, অনেক ভালো হার্ডওয়ার্ক করিস এবং প্রমোট করিস, ঠিক আছে। যারা মেথডিস্ট স্টুডেন্টস আছে তাদেরকে তো বলবো আরও ভালো পড়বে প্রমোট করতে, ঠিক আছে, যাতে আমাদের স্কুলটা এত ভালোভাবে দেখিয়েছে এবং মানে অনেক মেমোরিজ মনে পড়বে, ঠিক আছে। খুব ভালো লাগবে এই ছোটো ছোটো মানে কি বলবো স্কুল লাইফে যে ছোটো ছোটো খুশিগুলো থাকতো না, সেগুলি মনে পড়লে খুবই আনন্দ লাগে। সো অবভিয়াসলি এইটুকু ভিডিও আজকের জন্য এইটুকুই ভিডিও করছি, ঠিক আছে। মিলতে নেক্সট ভিডিও গেলে, তারপর ক্লিয়ার, টাটা।